হ্যালো এভরিওয়ান, আপনি কি ইমু ব্যবহার করেন? ইমু ব্যবহার করার ফলে আপনাকে ইমুতে যদি কেউ ভয়েস পাঠায়, ওই ভয়েসটা কি আপনি শুনতে পান না? যখনই ইমুতে কেউ ভয়েস পাঠায়, তখন কিন্তু আপনি ভয়েসের উপরে চাপ দেন, কিন্তু ভয়েসটা আর ওপেন হয় না, আটকে যায়। এই সমস্যাটা কি আপনার হয়ে থাকে? যদি এই সমস্যাটা আপনার হয়ে থাকে, আজকে ছোট্ট একটা কাজ দেখাবো। এই কাজ যদি আপনি করে রাখেন, তারপর থেকে আপনার ইমুতে যেই ভয়েস পাঠাক না কেন, সেই ভয়েসটা কিন্তু আপনি শুনতে পারবেন অটোমেটিক, আর কোনো সমস্যা হবে না। এখন কিভাবে আপনি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখবেন? এখন আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। লেটস স্টার্ট। কিভাবে আমরা এই কাজটা করি, অবশ্যই আপনি আমাদের স্ক্রিনটা ফলো করুন। আপনাকে যদি ইমুতে কেউ ভয়েস পাঠায়, সেই ভয়েসটা যদি আপনি শুনতে না পান, আপনি কি করবেন? এক্সাম্পল হিসাবে দেখাই। এই যে ইমুতে আমি প্রবেশ করলাম, তারপরে এই মানিকের উপরে চাপ দিলাম। এখন আমি এই ভয়েসটার উপরে চাপ দিব, দেখবেন ভয়েসটা বাজে না। এই যে ভয়েসটার উপরে চাপ দিছি, ভয়েসটা বাজে না, এরকম একটা লিঙ্ক উঠছে। আমি আবার দেখাই, এই যে এরকম একটা লিঙ্ক উঠছে, আমি ভয়েসটার উপরে চাপ দিই, দেখেন ভয়েসটা বাজে না। যদি আপনার এই সমস্যাটা হয়ে থাকে, ধরুন আপনাকে কেউ ভয়েস পাঠাচ্ছে, সেই ভয়েসটা আপনি শোনার জন্য এভাবে চাপ দিচ্ছেন, তখন কিন্তু ভয়েসটা শোনা যায় না, এরকম একটা লেখা উঠে, মানে কোনো আওয়াজই হয় না। আপনি কানে নিয়ে শুনতে হয় কে কি ফাটাইছে। যদি এই সমস্যাটা হয়ে থাকে, আপনি কিভাবে ঠিক করবেন? এটা ঠিক করতে হলে আপনি কি করবেন? যে আপনাকে ভয়েসটা পাঠায়, তার অ্যাকাউন্টে চলে যাবেন। যে ভয়েসটা পাঠাইছে তার অ্যাকাউন্টে চলে যাবেন। ধরুন মানিকে আমাকে ভয়েসটা পাঠাইছে, এখন মানিকের ভয়েসটা আমি শুনতে পাই না। এই যে ধরুন আমি আবারও দেখাই, এই চাপ দিলাম, দেখেন শুনতে পাই না, এরকম একটা লেখা উঠছে। মানে এখন কিন্তু এই ভয়েসটা শুনতে চাইলে আমার কানে নিয়ে আমি শুনতে হবে। এখন আমি এটা লাউড কিভাবে করব? এটা করতে হলে আপনি কি করবেন? এই ভয়েসের উপরে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ ধরে রাখার পরে এই যে এখানে দেখেন ভয়েসের একটা আইকন আছে, এই যে ডিলিটের পাশে ভয়েসের একটা আইকন আছে, এই আইকনের উপরে চাপ দিয়ে দিবেন। আইকনের উপরে চাপ দিয়ে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর থেকে আপনি যদি এখানে চাপ দেন, দেখেন কিন্তু ভয়েসটা শো করবে। আমি কিন্তু এখন চাপ দিলাম, দেখেন এই দেখছেন ভয়েসটা কিন্তু এখন শো করছে। যদি আপনার এই সমস্যাটা হয়ে থাকে, আপনি এইভাবে এনে চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে একটা আইকন উঠবে, আইকনের উপরে চাপ দিলে কিন্তু আপনার ভয়েসটা শোনা যাবে। দেন দেখলাম তো আমরা কিভাবে এই কাজটা করলাম। আপনিও চাইলে এইভাবে যদি কাজটা করেন, আপনাকে যেইও এমুতে যে ভয়েসটা পাঠাক, সেই ভয়েসটা কিন্তু আপনি শুনতে পারবেন। এতে করে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।